আসসালামু আলাইকুম গাইস, দেশি সাজ্জাদ হোসেন রাইট নাও আমি এখানে ছিল কুমিল্লা বাইবার রেস্টুরেন্টের সামনে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে চলেছি বাইবার রেস্টুরেন্টের চাপ এবং কাবাবের টেস্টটা কীরকম জানাবো। আমি অনেক শুনছি যে সবার কাছ থেকে শুনছি যে এই জায়গার চাপ এবং কাবাব হলো সবচেয়ে মজা। তো খাইয়া আপনাদের কাছে রিভিউ দেবো। তো চলেন টেস্টটা কীরকম জানি আপনাদেরকে। আমরা যেখান থেকে আসেন না কেন, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে অথবা কান্দিবার থেকে আসলে আপনারা কুমিল্লা রেল স্টেশনের সামনে ধর্মপুরের রাস্তার কাছে এই ধর্মপুরের রাস্তার মাথা নামবেন, বললে দেখা দিব অটো ড্রাইভাররা। ধর্মপুর রাস্তার মাথা নামার পর দেখবেন হাতের বাম দিকে দেখবেন বাই বাই রেস্টুরেন্টটা দেখা যাচ্ছে। দোকানের সাইনবোর্ডটা সামনের দোকানটা ডেকোরেশন করে আছে, দেন লেখা আছে বাই বাই রেস্টুরেন্ট বিরিয়ানি অ্যান্ড কাবাব হাউস। তো চলেন আমরা ভিতরে ওখানে এন্ট্রি নেবো। এই জায়গার নাম শুনছি যে এই জায়গার কাবাব এবং গ্রিলস অনেক মজা। তো চলেন যাই। তো এই বাই বাই রেস্টুরেন্টে আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এখানে রান্না কিন্তু সবার সামনেই করে, তো যার জন্য সবাই দেখতে পারে কি রান্না করতেছে। এখানে গ্রিল চাপ সব কিছুই সবার সামনেই রান্না করে। তো সবার সামনে রান্না করার ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি খাবারটা কি ভালো না খারাপ বোঝা যাইতেছে। তো এই জিনিসটা একটা ভালো কাজ করছে বাই বাই রেস্টুরেন্টের তারা। ওনাদের নানগুলো বানানো হয়, এখানে বিভিন্ন রকমের নান তৈরি করা হয়। এখানে দেন প্রচুর পরিমাণ নান বানানো হয় এখানে দৈনিক। সালাদগুলো তৈরি করা হয়, সালাদ কাটা হইতেছে এখানে, সব কিছু এখানে করা হয়। নান না আর হলো সালাদগুলো কাটা করে হয়ে দেখে দেন ভিতরে হচ্ছে ভাইবার রেস্টুরেন্টের মেনু কার্ডটা। চিকেন চাপ হলো 140 টাকা, এবার চিকেন গ্রিল হলো 140 টাকা, চিকেন মশলা হলো 140 টাকা, সবগুলো মোটামুটি 140 টাকা। চিকেন শিক হলো 140 টাকা, চিকেন তান্দুরি এক পিস হলো 160 টাকা, পরে গরুর শিক এলো 200 টাকা, নান রুটি হলো 30 টাকা করে পার পিস। তো পুরোটা হচ্ছে বাইরের রেস্টুরেন্টের এই মেনু কার্ডটা এটা। তো আমাদের চাপ আর গ্রিল দোনোটাই চলে আসছে। দেন এই যে সাথে মেমনস আছে, সালাদ আছে। তো দেন এগুলো হচ্ছে নান নিছি আমরা দুইটা নান নিছি আর কি, 30 টাকা দুইটা, এক পিস 30 টাকা করে নিছে। আর চাপ আর গ্রিল দোনোটা পাইছি আমি। তো দেখতে পাচ্ছেন অ্যামাউন্টটা, চাপ আর গ্রিলের অ্যামাউন্টটা দেখতে পাচ্ছেন এরকম। তো মেমোনিজও দিছে। তো খাইয়া আপনাদের জানাইছি কীরকম টেস্টটা কীরকম। টেস্টটা কীরকম? টেস্টটা তো অনেক ভালো। টেস্ট কি ভালো নেই? জি, অনেক ভালো। নানগুলো নামগুলো সব সাইজগুলো খাইয়া দেন। এইটা গ্রিলনি 30 টাকা করে যাচ্ছেন, জুসি এবং ইয়াং দেন 30 টাকা 30 টাকা করে যাচ্ছেন। আমাদের করে খাইয়া দেন। রান্না করছে এর জন্য জাল জাল আছে, একদম খাঁটি সরিষার তেল দিয়ে দিন। সবাই মজা। সালাদটা সালাদটা কি বলছেন? সালাদটা অসম্ভব করে দিই, মিষ্টি মিষ্টি ফ্লেভার। ফাইন, খাই কেমন লাগলো? আছে মজে। সরিষার তেলের একটা ভালো একটা সুন্দর ঝাঁঝের ফ্লেভার পাওয়া যেতেছে। ভালোই মজে, ভালো একটা ফ্লেভার আসতেছে ঝাঁঝ। এই আর কি। আবার মাংসের পিসটা নরমই আছে, সফট জুসি অ্যান্ড টেন্ডার। আমার তা খাইয়ে ভালোই লাগলো। তো আমরা পুরোটা খাওয়া শেষ করি। আর আমরা যারা যারা আসছেন একটু কমেন্ট করে জানাবেন যে খাবারটা কীরকম লাগছে। তো আর এখানে তোমরা অর্ডারের সাথে সাথে যন্ত্রণ খাবার বানায় আর কি, সাথে সাথেই বানায়, সাথে সাথে ডেলিভারি দেওয়াতে বেশিক্ষণ লাগে না, অর্ডার দেওয়ার সাথে সাথেই দেওয়াতে। তো খানাটা খাই আমরা যারা যারা আসছেন তারা একটু কমেন্ট করেন যে কীরকম লাগছে আমাদের খাবারটা। আর যারা আসে না তারা খাইয়া যায়। তো আমাদের খাওয়া শেষ। তো মোটামুটি খাবার অনেকটাই ভালো ছিল, প্রাইসও কম, প্রাইস অনুযায়ী খাবারটা অনেক প্রচুর ভালো। তো মনে করেন এখানে খাবারের কোয়ান্টিটিটা খুবই ভালো, বেশি ছিল অন্য জায়গার তুলনায়। খাবারের কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল প্রাইস অনুযায়ী, প্রাইসটাও কম আছে।
আর খাবারটা খুবই ভালো হয়েছিল, নানটাও মানে প্রচুর ভালো এবং ওনারা খাইতে আছে ওরা বুঝেননি, লেট করে আসছে আমার বাগানা দুইজনে খাইতে আছে, কোয়ান্টিটিও বেশি। তো আমার পেট পুড়ে গেছে বলতে আমি অন্য জায়গায় খাইছি তাদের খাই বলতে এই জায়গায় খাইতে পারতেছি না, অনেক কোয়ান্টিটি বেশি ছিল আর কি। তো সবাই এই জায়গায় এসে খাইয়ে দেন আর কিরম হয় সবাই বলে দেন খাবারটা। বিকাল 5টা থেকে চালু হয়, 5টা থেকে রাতে 11টা পর্যন্ত খোলা থাকে আর কি বাইবেল রেস্টুরেন্টটা। ভালো থেকে সুস্থ থাকেন, হ্যাপি পিস, আসসালামু আলাইকুম।